মিনি পিসি হলেও কিন্তু এটার পাওয়ার খুব ভালো। আপনি একটা বড় একটা ডেস্কটপ পিসিতে যে ধরনের কাজ করতে পারবেন, একটা মিনি পিসিতে আপনি সিমিলার লেভেলেরই কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কোনো ল্যাগিং, স্লো কিংবা এরকম কোনো ইস্যু থাকবে না। এবং ইন্টারনেট রিসিভারটা যেটা এটা কিন্তু থাকছে, এটা তো বিল্টিং, এবং প্রতিটা পিসির সাথে দেখেন ছোট একটা মিনি পিসি কিন্তু এটার সাথে একটা স্পিকার আছে এবং একদম অথেন্টিক প্রোডাক্ট। এটার সাথে কিন্তু হলো আপনার যেগুলা খোলা যায় প্রসেসর, ডেস্কটপের যে প্রসেসরগুলি থাকে এবং ওই প্রসেসরই কিন্তু এই পিসি বিল্ডের সাথেও দেওয়া হয়। আপনি প্রোডাক্টটা পরিবহনে দেখে নেওয়ারও সুযোগ আছে, কারণ পরিবহন থেকে আপনাকে নর্মালি দেখতে দেবে না, যখন পরিবহন থেকে আমাদের কাছে ক্লিয়ারেন্স চাবে আমরা দিলেই আপনি দেখে শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড বিডি, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, অনেকদিন পরে চলে আসলাম আবারও ব্র্যান্ড পিসির ভিডিও নিয়ে, একদম মিনি পিসি। যারা আসলে ক্যারি করতে চান এবং ব্র্যান্ড পিসি এবং ক্লোন পিসি, ব্র্যান্ড পিসি যেই গণগুলো আছে আপনার কোড 2 থেকে 8 জেনারেশন, 9 জেনারেশন, মিনি এবং এসএসএফ টাওয়ার ব্র্যান্ড পিসি ভিউয়ার্স নিশ্চিন্তে কিনতে পারেন আপনি। কারণ যেই ব্র্যান্ড পিসিটা যেই কোম্পানি বানাইছে এটা হচ্ছে আপনার এইচপি। আমার হাতে একটা এক্সাম্পল, এটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এইচপি। এটার ভিতরে ম্যানুফ্যাকচারিং যা কিছু থাকবে সব কিছু থাকবে এইচপির। ব্র্যান্ড কখনোই প্রোডাক্টের দিক থেকে কোনো দিকে ছাড় দেয় না, সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে বিল করার চেষ্টা করে সর্বক্ষেত্রেই। বিকজ আজকে আমাদের এই পিসি বিল্ডেতে আজ থাকবে হচ্ছে মিনি পিসির ভিডিও, এবং মিনি পিসি থাকবে হচ্ছে 3rd জেন থেকে 8 জেন 9 জেন পর্যন্ত পিসি থাকবে। বিভিন্ন রকম প্রাইস, আপনি চাইলে কিন্তু এই পিসিগুলি কাস্টমাইজও করতে পারবেন। ভিউয়ার্স কোনো রকম টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স এই আজকের যে পিসিগুলি থাকবে এগুলো আপনার ভিডিও মানে শুরুতে ডিটেইলসলি বলে দিচ্ছি। আমাদের এখানে যে পিসিগুলি পাবেন, ভিউয়ার্স মিনি পিসি প্রতিটার ক্ষেত্রে আপনি 3 মাস পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স আমার হাতে এখন যে পিসিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3rd জেনারেশনের পিসি। 3rd জেনারেশনে কোর i3 3rd জেনারেশন, 4GB র্যাম, 128GB SSD কিংবা 500GB হার্ড ডিস্ক, অথবা 128 কিংবা 500GB হার্ড ডিস্ক, দুইটার একটা যেটা আপনি নিতে চান সেটা নিতে পারেন। কারো যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয় 256 নিতে পারেন কিংবা 128 নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি আমাদের থেকে। এই পিসিটির কনফিগারেশন থাকবে কোর i3 3rd জেনারেশন, 4GB র্যাম, 128GB কিংবা 500GB হার্ড ডিস্ক দিয়ে। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 9900 টাকা। এবং এই পিসিগুলোর সাথে কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়াতে কমাতে পারবেন, কোর i3টার জায়গায় কোর i5 করতে পারবেন, কোর i7 পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে, একদম লাইক নিউ কন্ডিশন। এবং আমার সাথে যে পিসিটা দেখতে পাচ্ছেন, দেখেন সামনে ইউএসবি পোর্ট থাকছে 2টা এবং পিছনে পোর্ট থাকছে ইউএসবি পোর্ট থাকছে কিন্তু আরও 4টা, RJ45 ল্যান্ড পোর্ট, VGA পোর্ট ও ডিসপ্লে পোর্ট। আপনারা যারা একটা পিসি দিয়ে 2 থেকে 3টা মনিটর কানেক্ট করতে চান তারা কিন্তু এই পিসিগুলি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই পিসিটা দিয়ে আপনি কোর i3 3rd জেনারেশন দিয়ে অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন, ফটোশপ এক্সেলের কাজগুলি আপনি স্মুথলি করতে পারবেন। তার থেকে বড় বিষয় হচ্ছে যে আপনারা যারা ক্যারি করে প্রোডাক্টটা ইউজ করেন, বিভিন্ন জায়গায় ডকুমেন্টারি যে কাজের জন্য ব্যবহার করেন, তারা কিন্তু এই মিনি পিসিগুলি নিতে পারেন। ভিউয়ার্স এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 3 মাস এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 4th জেনারেশনের কোর i3 4th জেনারেশন, 4GB র্যাম, 128GB SSD কিংবা 500GB হার্ড ডিস্ক দিয়ে। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 10600 টাকা। এটাও ভিউয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 3 মাস এবং লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি। একটা পিসিতে যা যা থাকে সবকিছুই কিন্তু থাকছে এই পিসিটির ক্ষেত্রেও। আমাদের এটার ভিতরে আরও একটি প্যাকেজ থাকছে আপনার কোর i5 এর 4th জেনারেশন, 8GB র্যাম, 256GB SSD দিয়ে। এটার প্রাইস থাকবে অনলি 13500 টাকা। এবং এটার ভিতরে ব্র্যান্ড থাকবে 3টা, HP, ডেল, লেনোভো, যার যেরকমের পছন্দ হয়, যার যেরকমের বাজেট সেইভাবে নিতে পারবেন। এই পিসিটি দিয়ে আপনারা যারা ফ্লান্সিং করতে চান, টুকটাক ভিডিও এডিটিং যারা করেন, ফ্রি ফায়ার যারা খেলেন, স্মুথলি নিতে পারেন এই পিসিগুলি। মিনি পিসি হলেও কিন্তু এটার পাওয়ার খুব ভালো। আপনি একটা বড় একটা ডেস্কটপ পিসিতে যে ধরনের কাজ করতে পারবেন, একটা মিনি পিসিতে আপনি সিমিলার লেভেলেরই কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কোনো ল্যাগিং, স্লো কিংবা এরকম কোনো ইস্যু থাকবে না, কারণ SSD NVMe থাকার কারণে কিন্তু আপনি খুব ভালো একটা পারফরমেন্স পাবেন প্রতিটা পিসির ক্ষেত্রেই। ভিউয়ার্স এটার প্রাইস থাকবে 13500 টাকা, 8GB 256GB কোর i5 এর 4th জেনারেশন দিয়ে। এবং এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 3 মাস। এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে পিসি আছে, শুধু একটা দুইটা আছে বিষয়টা এরকম না, হিউজ পরিমাণে পিসি আছে। যারা আসলে কোয়ান্টিটি নিতে চান তারাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ারল্যান্ড বিডি চ্যানেল, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সেক্ষেত্রে প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। ভিউয়ার্স এরপরে চলে আসি মিনি পিসির ভিতরে AMD পিসি। মিনি পিসির ভিতরে আবার AMD পিসি, এটাও আপনি কোর i5 এর 4th জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন, এরকম সিমিলার একটা পিসি, কিন্তু এটাতে কাস্টমাইজ করার অপশনটা অনেক বেশি থাকছে।
আমার হাতে যে পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসপির, এটাও দেখেন যে সামনে ইউএসবি পোর্ট থাকছে 2টা এবং পিছনে কিন্তু আরো ইউএসবি পোর্ট থাকছে 4টা, ডিসপ্লে পোর্ট, বিজিএ পোর্ট এবং RJ45 ল্যান্ড পোর্ট এবং হচ্ছে পাওয়ার পোর্ট, যেটা আপনার যেটা অ্যাডাপ্টার দিয়ে চলে, কারণ মিনি পিসে সবগুলো আসলে অ্যাডাপ্টার দিয়ে চলে এবং এগুলোর সাথে কিন্তু আমরা অরিজিনাল অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি। এবং এটার সাথে যে কনফিগারেশন থাকছে, 8GB র্যাম থাকবে। দেখেন কুলিং সিস্টেম থেকে শুরু করে ডিটেলস, মানে আপনি চাইলে কিন্তু খুলে যে কোনো স্টাইলে চান আপনি কাস্টমাইজ করতে পারবেন। এবং এটার ভিতরে যেটা থাকবে হচ্ছে NVMe থাকবে 256GB NVMe দিয়ে, MD8 Pro প্রসেসর দিয়ে, 8GB র্যাম দিয়ে। এটার প্রাইস থাকবে 14,500 টাকা। আর প্রতিটা প্যাকেজের সাথে আসলে এই মিনি পিসি অনেকগুলির সাথে আসলে ইন্টারনেট রিসিভারটা কি মানে ফ্রি থাকে না, ম্যাক্সিমাম পিসিতে বিল্ডিং থাকে, কিছুটাতে থাকে না। যেটার সাথে থাকে না সেটার সাথে আপনি একটা ইন্টারনেট একটা রিসিভার পাবেন সম্পূর্ণ ফ্রি, যেটার সাথে থাকে ওটার সাথে থাকবে। যেমন 6 জেনারেশনের পরে যে পিসিগুলি থাকে সেগুলোর সাথে সবগুলোর সাথে আপনার ইন্টারনেটের যে অপশনটা এটা আপনার বিল্ডিং থাকে। 6 জেনারেশন নিচের গুলি ইন্টারনেট রিসিভারটা বিল্ডিং থাকে না, সেক্ষেত্রে আমরা একটা ইন্টারনেট একটা রিসিভার গিফট করব সেই পিসিগুলোর সাথে, যেটার সাথে আপনার এই রিসিভারটা থাকবে না। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 6 জেনারেশনের ভিতরে অনেকগুলি মডেল আছে আমাদের কাছে এবং অনেকগুলো প্রাইজেরও আছে। 6 জেনারেশনের ভিতরে আপনার এটা হলো SP EliteDex Type-C পোর্ট সহ আছে, USB 3 পোর্ট, USB 2 পোর্ট এবং এগুলো হচ্ছে আপনার US এর প্রোডাক্ট। তো US এর প্রোডাক্ট হওয়ার কারণে কিন্তু ম্যাক্সিমাম গুলাতে আপনার ডিসপ্লে পোর্ট, ডিসপ্লে যারা আসলে HDMI মনিটর ব্যবহার করতে চান এই পিসির সাথে, HDMI মনিটর যারা পিসি ব্যবহার করতে চান তারা কিন্তু একটা ডিসপ্লে থেকে HDMI মনিটরের সাথে কিন্তু একটা কেবল নিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনি কালার রেজুলেশনও খুব ভালো পাবেন। ভিউয়ার্স, এই পিসিটার ক্ষেত্রে আমাদের কাছে কনফিগারেশন থাকছে 3টা, Core i3 6 জেনারেশন, 4GB র্যাম, 128GB NVMe দিয়ে। এটার প্রাইস থাকবে অনলি 12,000 টাকা। আরও একটি কনফিগারেশন থাকছে এটার সাথে আমাদের Core i5 এর 6 জেনারেশন, 8GB র্যাম, 256GB NVMe দিয়ে। এটার প্রাইস থাকবে অনলি 15,500 টাকা। এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের Core i7 এর 6 জেনারেশন, 8GB র্যাম, 256GB NVMe দিয়ে। এটার প্রাইস থাকবে অনলি 20,500 টাকা। এবং যে প্রাইসগুলো বললাম এই প্রাইসগুলো মোটামুটি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং অনেক ভালো প্রাইস। এবং এটার সাথে চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি চাইলে র্যাম, হার্ড ডিস্ক বাড়াতে কমাতে পারবেন, কারণ NVMe টা থাকছে হচ্ছে এটার নিচে। এখানে চাইলে আপনি একটা সাথে হার্ড ডিস্ক কিংবা বড় একটা SSD যদি চান ব্যবহার করতে পারবেন। এবং ইন্টারনেট রিসিভারটা যেটা এটা কিন্তু থাকছে এটা তো বিল্টিং। এবং প্রতিটা পিসির সাথে দেখেন ছোট একটা মিনি পিসি কিন্তু এটার সাথে একটা স্পিকার আছে এবং একদম অথেন্টিক প্রোডাক্ট। এটার সাথে কিন্তু হলো আপনার যেগুলা খোলা যায় প্রসেসর, ডেস্কটপের যে প্রসেসরগুলি থাকে এবং ওই প্রসেসরই কিন্তু এই পিসি বিল্ডের সাথেও দেওয়া হয়। আপনি চাইলে কিন্তু এটাতে Core i3 যে পিসিটা আছে কনফিগারেশন বললাম আমি 12,000 টাকা, এই পিসিটাকে চাইলে কিন্তু আপনি Core i7 পর্যন্ত আপডেট করতে পারবেন। র্যাম আপনি বাড়াতে কমাতে পারবেন এবং স্টোরেজ আপনি কমাতে বাড়াতে পারবেন, আপনার যে রকমের চয়েস হয় আপনি সেরকমভাবে করে নিতে পারবেন আপনি আমাদের থেকে। এবং অথেন্টিক প্রোডাক্ট, কোনো রকমের সার্ভিস রিপেয়ার করা না, বাট দেশের বাইরে ইউজড লাইক নিউ কন্ডিশন, দেশের বাইরে ইউজড বাট লাইক নিউ কন্ডিশন, মানে 95 থেকে 100% লেভেলের কন্ডিশন। অনেকে আসলে এগুলাকে বক্স করে হয়তো বিক্রি করে থাকেন, কিন্তু সেক্ষেত্রে কিছু টাকা বাড়িয়ে নেন, কিন্তু আমাদেরটা যেভাবে আসে আমরা ওভাবেই দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, এরপরে চলে আসি আরেকটু আপডেট জেনারেশনে, আমরা চলে আসি এবার 8 জেনারেশনে। ভিউয়ার্স, আমার হাতে যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থিং সেন্টারের Lenovo পিসি 8 জেনারেশনের। এটার সাথে আপনি USB 3 পোর্ট পাবেন এবং Type-C পোর্ট পাবেন, পাওয়ার পোর্ট তো থাকছেই এবং আদার্স অনেক ফ্যাসিলিটিস থাকছে। একটা পিসিতে যা যা থাকে এভরিথিংলি সব কিছুই থাকছে। এগুলোর সাথে কিন্তু ডেস্কটপের প্রসেসর আপনি চাইলে Core i7 পর্যন্ত আপডেট করতে পারবেন 8 জেনারেশনের। এবং এটা আসছে হচ্ছে আপনার Core i3 দিয়ে, Core i3 8 জেনারেশন, 8GB র্যাম, 256GB NVMe দিয়ে। এটার প্রাইস থাকবে অনলি 18,800 টাকা। এটার ভিতরে আপনি আমাদের কাছ থেকে দুটি ব্র্যান্ড পেয়ে যাবেন, SP এবং ডেল, যার যেরকম চয়েস হয় আপনি নিতে পারবেন। আমার হাতে যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল Optiplex 3060 8 জেনারেশনের পিসি, SP এবং ডেল যেটাই চান আপনি নিতে পারবেন। এবং এটার কনফিগারেশন SPটা যদি যখন আপনি নেবেন 800 G5 এর মডেল হবে, ডেলের মডেল হবে ডেল Optiplex 3040। এভরিথিংয়ে যে পোর্টগুলি থাকা দরকার সবগুলি পোর্ট আছে এবং এটাতে আপনার HDMI এবং ডিসপ্লে পোর্ট আছে। আপনারা যারা আসলে HDMI টু HDMI কানেক্ট করে মনিটর ব্যবহার করতে চান তারা কিন্তু এই পিসিগুলো নিতে পারেন। এবং এটাতেও কিন্তু কাস্টমাইজ করার অপশন আছে। ভিউয়ার্স, আমাদের যদিও এটা 8GB র্যাম দিয়ে আসছে, আপনি চাইলে 32GB পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, 16 দ্বিগুণী 32GB পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই পিসিটিতে। এবং আমাদের যে কনফিগারেশন থাকছে এটা Core i5 এর 8 জেনারেশন, 8GB র্যাম, 256GB NVMe দিয়ে। এটার প্রাইস থাকবে অনলি 22,000 টাকা। আগেও আমাদের প্রাইস ছিল 22,500 কিংবা 23,000 টাকা, কিন্তু আজকের এই পিসি বিলটা দিচ্ছি অনলি 22,000 টাকায়।
এবং 22,000 টাকার ভিতরে এটা আপনি কোরাই 5 এর 8 জেনারেশন পাচ্ছেন, 8 GB র্যাম পাচ্ছেন, 256 GB NVMe পাচ্ছেন। কেউ যদি চান যে হার্ড ডিস্ক ব্যবহার করবেন কিংবা SSD ব্যবহার করবেন, স্টোরেজটা আপনি বাড়াতে কমাতে পারবেন, র্যামটা আপনি বাড়াতে পারবেন, আপনার যেরকমের চান আপনি সেরকমভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে। এটারও ব্র্যান্ড থাকবে দুইটা, HP এবং ডেল, যে যেটাই নিতে চান নিতে পারবেন। যেগুলোর সাথে ইন্টারনেট রিসিভারটা বিল্ডিং আছে সেগুলোর সাথে একটা মাউস পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মিনি ব্র্যান্ড পিসির ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয়, যদি সুযোগ হয়, আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে পাওয়ার লাইন বিডি, সুবাস্তু আর্কেট, ICT ভবন, এলিফ্যান্ট রোড, ICT ভবন এলিফ্যান্ট রোড, সুবাস্তু আর্কেট, ICT ভবন এলিফ্যান্ট রোড। এবং এই বিল্ডিং এ আইসে আপনাকে আসতে হবে লিফটের নাম্বার 1 এ উঠে আসতে হবে লেভেল 8 এ। শপ নাম্বার হচ্ছে 846 সেখানে আসলেই পেয়ে যাবেন আমাকে। এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, এই পিসি বিল্ডের ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস 3টা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি দেখে তুলে নেওয়ার সুযোগ থাকছে। আপনি প্রোডাক্টটা পরিবহনে দেখে নেওয়ার সুযোগ আছে, কারণ পরিবহন থেকে কারণ আপনাকে নর্মালি দেখতে দেবে না, যখন পরিবহন থেকে আমাদের কাছে ক্লিয়ারেন্স চাবে আমরা দিলেই আপনি দেখে শুনে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে পিসি বিল্ডের ভিডিওটি। বিস্তারিত জানতে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।